क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है। হ্যাঁ গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল টেকনো সবুজ। বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, বিন্দু আছো। গাইস, চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন স্ট্যাটাস এডিটিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গাইস, তোমরা প্রিভিউতে যে স্ট্যাটাস ভিডিওটা দেখলে, তোমরা যদি তোমাদের পছন্দের ফটো দিয়ে এক ক্লিকে এই ধরনের স্ট্যাটাস ভিডিও মেক করতে চাও, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। গাইস, ভিডিওটি এডিট করার জন্য প্রথমে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে, ক্যাপকাট। তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। গাইস, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স, ওখান থেকে লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। এছাড়াও টেকনো সবুজ লিখে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। এবার উপরে পিন করা থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। গাইস, যারা আমার এই ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখছো, তাদের কিন্তু ভিডিওটা এডিট করার জন্য একটি ভিপিএন লাগবে। ভিপিএনের লিঙ্ক রয়েছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে লিঙ্কে ক্লিক করে ভিপিএন ডাউনলোড করে নেবে। এরপর ভিপিএনটাকে ওপেন করে কানেক্ট করে নেবে। সেকেন্ড, তোমাদের লাগবে একটি টেমপ্লেট লিঙ্ক। টেমপ্লেটের লিঙ্ক রয়েছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সটাকে ওপেন করবে, এবার ওখান থেকে টেমপ্লেট লিঙ্কটার উপর একটি ক্লিক করবে। এবার একটু ওয়েট করবে, তাহলেই তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ইউজ টেমপ্লেট ইন ক্যাপকাট, তোমরা এখানে একটি ক্লিক করবে। তাহলেই তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ইউজ টেমপ্লেট, এখানে একটি ক্লিক করবে। তাহলেই তোমাদের গ্যালারি অল ফাইল শো হবে। তোমরা ফটো সেকশনে ক্লিক করবে। এবার এখান থেকে তোমরা তোমাদের পছন্দের দুইটি ফটো সিলেক্ট করে নেবে। গাইস, আমি দুইটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। গাইস, তোমাদের ফটো সিলেক্ট করা হয়ে গেলে নিচে থাকা প্রিভিউ অপশনে ক্লিক করবে। গাইস, আমাদের টেমপ্লেটে পিকচার অ্যাড করা কমপ্লিট। গাইস, ভিডিওটির উপরে কোনায় দেখতেছো ক্যাপকাট লোগো। লোগোটি রিমুভ করার জন্য উপরে এক্সপোর্টে ক্লিক করবে। এবার এখান থেকে 720p-তে ক্লিক করবে। রেজুলেশন তোমরা হাই করে দেবে। এবার ডানে একটি ক্লিক করবে। এবার ভিডিওটি সেভ করার জন্য এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, এখানে একটি ক্লিক করবে। তাহলেই তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হতে শুরু করবে। গাইস, 100% এক্সপোর্ট হয়ে গেলে ভিডিওটি তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।